নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব রেচন বা এক্সক্রিশন। পার্ট 1। রেচনের সংজ্ঞা বা ডেফিনেশন অফ এক্সক্রিশন। যে জৈবিক প্রক্রিয়ায় বিপাকজাত দূষিত পদার্থগুলি দেহকোষে অদ্রাব্য কেলাস বা কোলয়েড রূপে সঞ্চিত থাকে, যেমন উদ্ভিদের ক্ষেত্রে, বা জীবদেহ থেকে নির্গত হয়ে যায়, ফলে জীবদেহ স্বাভাবিক ও সুস্থ থাকে, তাকে রেচন বলে। রেচন ও বর্জনের মৌলিক পার্থক্য। রেচন বিপাকজাত দূষিত পদার্থগুলিকে বিশেষ কৌশলে দেহ থেকে বার করে দেওয়ার পদ্ধতিকে রেচন বলে, যেমন মূত্র নির্গত হওয়া। বর্জন বিপাকীয় দূষিত পদার্থ ছাড়া দেহে উৎপন্ন অপর কোনো বর্জ্য বস্তুর দেহ থেকে নির্গত হওয়ার পদ্ধতিকে বর্জন বা বহিষ্করণ বলে, যেমন অপাচ্য খাদ্যবস্তুর মলরূপে দেহ থেকে নির্গত হওয়া। রেচন পদার্থ বা এক্সক্রিটরি প্রোডাক্টস। জীবের দেহকোষে উৎপন্ন বিপাকজাত দূষিত পদার্থগুলিকে সাধারণভাবে রেচন পদার্থ বলা হলেও মূলত নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থগুলিকেই রেচন পদার্থ রূপে অভিহিত করা হয়। উদ্ভিদের ক্ষেত্রে উপক্ষার, প্রাণীদের ক্ষেত্রে ইউরিয়া, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিন, ক্রিয়েটিনিন ইত্যাদি। উদ্ভিদের রেচন পদার্থগুলিকে সাধারণভাবে বর্জ্য পদার্থ বলে। মল বিপাকজাত পদার্থ নয় বলে মলকে রেচন পদার্থ বলা হয় না। রেচন অঙ্গ বা এক্সক্রিটরি অর্গানস। মানুষের তথা মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ হল বৃক্ক বা কিডনি। অন্যান্য প্রাণীদের প্রধান কয়েকটি রেচন অঙ্গ। চ্যাপ্টা কৃমির প্রধান রেচন অঙ্গ হল ফ্লেম কোষ বা ফ্লেম সেল। অঙ্গুরিমাল প্রাণীদের যেমন কেঁচো, জোঁক, এদের রেচন অঙ্গ হল নেফ্রিডিয়া। পতঙ্গ শ্রেণীর প্রাণীদের যেমন আরশোলা, ফড়িং, এদের রেচন অঙ্গ হল ম্যালপিজিয়ান নালিকা বা ম্যালপিজিয়ান টিউবিউলস। কবজি শ্রেণীর প্রাণী যেমন চিংড়ি, এর রেচন অঙ্গ হল সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড। কাঁকড়া বিছের রেচন অঙ্গ হল কক্সাল গ্রন্থি বা কক্সাল গ্ল্যান্ড। উদ্ভিদের কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ থাকে না। উদ্ভিদের রেচন বা এক্সক্রিশন ইন প্ল্যান্টস। উদ্ভিদের রেচন পদার্থ অপসারণ বা রিমুভাল অফ এক্সক্রিটরি প্রোডাক্টস অফ প্ল্যান্ট। ওল, কচু প্রভৃতি গাছ রেচন পদার্থগুলিকে ক্যালসিয়াম অক্সালেটের কেলাস রূপে পাতা, পত্রবৃন্ত, কাণ্ড প্রভৃতি স্থানে সঞ্চিত রাখে। ওল, কচুর ক্যালসিয়াম অক্সালেটের কেলাসগুলি সূচের গোছার মতো হয়, তাই এদের র্যাফাইট বলে। বট, রবার প্রভৃতি গাছ পাতার ত্বকে রেচন পদার্থগুলিকে ক্যালসিয়াম কার্বনেটের কেলাস রূপে সঞ্চিত রাখে। বট ও রবার গাছের ক্যালসিয়াম কার্বনেটের কেলাসগুলি আঙুর ফলের থোকার মতো হয়, এদের সিস্টোলিথ বলে। সিস্টোলিথযুক্ত কোষকে লিথোসিস্ট বলে। ফণিমনসা, বট, রবার প্রভৃতি গাছ তাদের পাতা ও কাণ্ডের তরুক্ষীর নালীতে তরুক্ষীর রূপে সঞ্চিত রাখে। পাইন গাছের কাণ্ডের রজন নালীতে রজন রূপে রেচন পদার্থ সঞ্চিত রাখে। কতিপয় উদ্ভিদ প্রধানত পত্রমোচন, বাকলমোচন ও ফলমোচন করে তাদের রেচন পদার্থগুলিকে অপসারণ করে।
পত্রমোচন, পর্ণমোচী উদ্ভিদ যেমন শিমুল, শিরীষ, আমড়া, অশ্বত্থ ইত্যাদি বছরের নির্দিষ্ট ঋতুতে পত্রমোচন করে পাতায় সঞ্চিত রেচন পদার্থকে ত্যাগ করে। বহুবর্ষজীবী চিরহরিৎ উদ্ভিদেরা সারা বছর ধরে অল্প বিস্তর পাতা ঝরিয়ে রেচন পদার্থ ত্যাগ করে। বাকল মোচন, কোনো কোনো উদ্ভিদ যেমন অর্জুন, পেয়ারা ইত্যাদি গাছ বাকল বা ছাল মোচনের মাধ্যমে ত্বকে সঞ্চিত রেচন পদার্থ ত্যাগ করে। ফল মোচন, লেবু, তেঁতুল, আপেল ইত্যাদি ফলের ত্বকে বিভিন্ন জৈব অ্যাসিড যেমন সাইট্রিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড রেচন পদার্থ হিসেবে সঞ্চিত থাকে। ওইসব উদ্ভিদ পরিণত ফল মোচন করে দেহ থেকে রেচন পদার্থ অপসারণ করে। বাবলা, শিরীষ, সজিনা, জিয়ল প্রভৃতি উদ্ভিদ গদ, গাম বা আঠা নিঃসরণ করে রেচন পদার্থ ত্যাগ করে। আবার ফণিমনসা, বট, রবার, করবী প্রভৃতি গাছ তাদের আঘাতপ্রাপ্ত স্থান থেকে তরুক্ষীর নিঃসরণ করে রেচন পদার্থ অপসারণ করে। উদ্ভিদের রেচন পদার্থের প্রকার ও অর্থকরী গুরুত্ব, টাইপস অফ এক্সক্রিটরি প্রোডাক্টস অ্যান্ড ইটস ইকোনমিক ইম্পর্টেন্স। উদ্ভিদের রেচন পদার্থগুলিকে প্রধানত দুভাগে ভাগ করা হয়েছে, যথা নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ যেমন গদ, রজন ও তরুক্ষীর এবং নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ যেমন উপক্ষার বা ক্ষারক পদার্থ বা অ্যালকালয়েড গদ বা গাম। গদ এক ধরনের স্বাদ ও গন্ধহীন জলে দ্রবণীয় আঠালো পদার্থ। জলের সংস্পর্শে গদ ফুলে ওঠে। প্রাকৃতিক নিয়মে বা কোনো আঘাতজনিত কারণে ক্ষত সৃষ্টি হলে উদ্ভিদের কাণ্ড ও শাখার ছাল থেকে গদ নিঃসৃত হয়। কর্পূর এক ধরনের গদ। রেচন পদার্থ, এর উৎস এবং এর অর্থকরী গুরুত্ব। গদ উৎস সজিনা, বাবলা, শিরীষ, জিয়ল, আমড়া ইত্যাদি গাছ। অর্থকরী গুরুত্ব, গদ আঠারূপে বই বাঁধাই ও কাষ্ঠশিল্পে ব্যবহৃত হয়। তরুক্ষীর, এর উৎস হল পেঁপে, প্যারারবার, বট, আকন্দ, ফণিমনসা ইত্যাদি গাছ। অর্থকরী গুরুত্ব, পেঁপে গাছের প্যাপাইন প্রোটিন পরিপাকে সাহায্য করে। প্যারারবার গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রাবার প্রস্তুত হয়। রজন, এর উৎস পাইন গাছের কাণ্ড ও পাতার রজননালী ধুনা, শাল গাছের ছালে থাকে। অর্থকরী গুরুত্ব, কঠিন রজন অর্থাৎ গালা কাঠের পালিশ হিসেবে ব্যবহৃত হয়। অলীয় রজন বা তারপিন কাঠ ভার্নিশ করার জন্য ব্যবহৃত হয়। গদরজন ধুনা ও কর্পূর পূজা পার্বণে ব্যবহৃত হয়। উপক্ষার এক কুইনাইন, এর উৎস হল তিনকোনা গাছের ছাল। অর্থকরী গুরুত্ব, এটি ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। দুই, ডাটুরিন, ধুতুরা গাছের পাতা ও ফল। এর অর্থকরী গুরুত্ব, হাঁপানি উপশমকারী ওষুধ তৈরি হয়। রেসারপিন, এর উৎস সর্পগন্ধা গাছের মূল। অর্থকরী গুরুত্ব, উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি হয়। নিকোটিন, এর উৎস তামাক গাছের পাতা। অর্থকরী গুরুত্ব, মাদক দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। স্ট্রিকনিন,
এর উৎস নাক্সভূমিকা গাছের বীজ। অর্থকরী গুরুত্ব: পেটের পীড়া উপশমকারী ওষুধ তৈরি হয়। মরফিন আফিং গাছের কাঁচা ফলের ত্বক। অর্থকরী গুরুত্ব: ব্যথা বেদনা উপশমকারী ওষুধ তৈরি হয়। ক্যাফিন এর উৎস কফি গাছের বীজ। অর্থকরী গুরুত্ব: ব্যথা বেদনা উপশমকারী ওষুধ তৈরি হয়। অ্যাট্রোপিন এর উৎস বেলেডোনা গাছের মূল ও পাতা। অর্থকরী গুরুত্ব: এর থেকে উৎপন্ন ওষুধ তারারন্ধ্র প্রসারণে, রক্তচাপ বৃদ্ধিতে এবং স্নায়ুকে উজ্জীবিত করতে ব্যবহার করা হয়। ট্যানিন এটি উদ্ভিদের এক প্রকার তিক্ত কার্বনযুক্ত রেচন পদার্থ, যা উদ্ভিদের কোষ প্রাচীরে, কোলেনকাইমা কোষে এবং কাষ্ঠল অংশে জমা হয়। ট্যানিন চা গাছের পাতায়, হরিতকি, বয়রা, তেঁতুল ইত্যাদির ফলে থাকে। কালি প্রস্তুতিতে এবং চামড়াকে পাকা করার জন্য ট্যানিন ব্যবহৃত হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।